দেখতে পাচ্ছ আমাদের পুকুরের মাছগুলো মরে গেছে, দেশের পুকুরের মাছগুলো সব মরে গেছে বন্ধুরা। কতগুলো মাছ মরে গেছে দেখো, এতগুলো মাছ মরে গেছে। দেখতে পাচ্ছ এত বড় বড় এত কষ্টের মাছ, এতদিনে এত কষ্টের মাছ সব মরে গেছে বন্ধুরা। সব দেখতে পাচ্ছ এক একটা মাছ 3-4 কিলো করে ওয়েট। দেখতে পাচ্ছ সব মরে গেছে এতগুলো। পুকুর থেকে আরো তোলা হচ্ছে, দেশের পুকুর থেকে। সব দেখতে পাচ্ছ ভিডিও থেকে।